হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আপনারা দেখছেন সীমা অরিজিৎ ব্লগস। আর আজকে আমি একটা স্বপ্ন পূরণ করেছি। স্বপ্ন পূরণ এটা বলা যায় না, বলতে পারো আমার শখ পূরণ করেছি। তো আমি এরকম অনেক ইউটিউবারকে দেখেছি যে এরকমভাবে একটা জিনিস আছে, মানে তোমরাও দেখলে বুঝতে পারবে। এটা আমি আমার কাছে একটু আগে ফ্লিপকার্ট থেকে এলো, তো এটা আমি অর্ডার করেছিলাম, তো এটা চলে এসছে। তো তোমাদের এটা আনবক্সিং করে দেখাবো। চলো এটার ভেতরে কী আছে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই। চল, আমার হাতে চলে এসছে পার্সেলটা। আমি এখন এটাকে আনবক্সিং করব, তো তোমাদেরকে দেখিয়ে দিয়ে দেখো কী নাম আছে। আমাদের চ্যানেল নামটাই আছে সীমা অরিজিৎ ব্লগস, আমাদের চ্যানেলের নাম। আর এখানে দেওয়া আছে সীমা অরিজিৎ ব্যান্ডেল হাব। যেহেতু আমি ফ্লিপকার্টে কাজ করি, ব্যান্ডেল হাবের থেকে করি, তার জন্য ব্যান্ডেল হাব দিয়েছি, যাতে আমার বুঝতে সুবিধা হয়। আমার পার্সেল এটা আলাদাভাবে মেনশন করতে পারি এই নামটার জন্য। তো যেহেতু আজকে আমার আজকে ছুটি ছিল, তার জন্য আমি আজকে পার্সেলটা আমি নিজে হাতে পাইনি। তো আমারই যে দাদা ছিল, সে দাদা আমাকে দিয়ে গেল, বলো তোর পার্সেল এসছে। এই জাস্ট এলো। এবার তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো ভেতরে কী আছে। ভিডিওটা পুরো ওয়াচ করো, তাহলে তোমরা বুঝতে হবে। এটা খুব তোমাদেরও কিন্তু ফেভারিট জিনিস। ভিডিওটা স্কিপ করো না, দেখো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটা তোমাদের কেন ফেভারিট বললাম, একটাই কারণ, যারা বাইক লাভার, মানে বাইক চালাতে পছন্দ করো আর যারা রাইড করো, তাদের এটা ফেভারিট জিনিস। কারণ এটা এখন ট্রেন্ডিং চলছে। তো এরকম আমি অনেক ইউটিউবারকে দেখেছি, তাদের দেখে ইন্সপায়ার্ড হয়ে আমি এই জিনিসটা আমি অর্ডার করেছি। আর আমার ওটা খুব ভালো লাগে, জানো তো, তার জন্য এটা আমি অর্ডার করেছি। চলো, পার্সেলটা এখন রয়েছে, চলো ফটাফট তাহলে আনবক্সিং করা যাক। দেখো এর ভেতরে কি আছে। তোমরা যারা বুঝে গেছো যে এটা এখন কি আছে আমার হাতে, এখন এই ভিডিওটা পজ করো আর ফটাকসে কমেন্ট করে বলো যে এটা কি। চলো তাহলে এবার এটাকে রেডি করা যাক, দেখা যাক কেমন লাগে।
গাইস দেখতেই পাচ্ছ আমার বেটার হাফকেও পরিয়েছি, দেখো তোমরা কেমন লাগছে দেখে বলো যে একে মানাবে কি মানাবে না। আমার তো খুব ভালোই লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে বলো যে মানাবে কি মানাবে না। ভালো লাগছে? তুমি কিছু বলতে চাও? তোমরা সবাই দেখতেই পেলে যে এটা বানি হেলমেট আনবক্সিং করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা এটা নর্মালি দোকানে খোঁজ করবে পেয়ে যাবে, কিন্তু মোটামুটি তোমার কাছে 500-700 টাকা দাম নেবে, কোয়ালিটি একটু লো পাবে। আর অ্যামাজনে একটু প্রাইসটা বেশি, আর ফ্লিপকার্টে মোটামুটি আপনার 900 থেকে 950 1000-এর মধ্যে পড়ে। তো আমি সবার ফার্স্টে আমি হলুদ কালারটাই পছন্দ করেছিলাম, তখন অ্যাভেলেবেল ছিল না বলে নিতে পারিনি, তাই আমি সাদাটা চুজ করেছি আর ওটা অ্যাডভান্স করেছি। ওটাও শিগগিরই চলে আসবে, ওটাও তোমাদের আনবক্সিং করে দেখাবো। চলো তোমাদের একটা ছোট্ট ক্লিপ দেখায় রিয়াকশন ভিডিও, চলো।